সুজলং সুফলং মালয়জ শীতলং শস্য শ্যামলং মাতরম। এই কথাটা অর্থ হয়তো আমরা অনেকেই জানি না, আমিও জানি না, কিন্তু তাও এই কথাটা বললাম এখানে, কারণ এই যে প্রকৃতির দৃশ্যটা আপনারা দেখছেন এর সাথে এই কথাটার আমার মনে হয় অনেকটা লিঙ্ক আছে। আমাদের প্রিয় দেশ ভারতবর্ষ কতই না সুন্দর, তাই না? এই ভারতবর্ষেরই সবথেকে প্রধান জীবিকা সেটা হলো চাষাবাদ। এই ভারতবর্ষের ধান উৎপাদনে সবথেকে প্রথম যে রাজ্যটি হলো সেটি হলো পশ্চিমবঙ্গ। আর বলা বাহুল্য পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে সেরা বৃহত্তম ধান উৎপাদনে বৃহত্তম জেলা হলো বর্ধমান। আজকে আমি এসেছি পূর্ব বর্ধমান জেলার রামেশ্বরপুর গ্রামে। গ্রামটা খুবই ছোট। জিরো ছিল, তারা হয়তো জমিতে কাজ করে, তাদের বয়সও প্রচণ্ড বেশি, জানেন তো। ঠিক আছে, আর বকবো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাকে একটা লাইক করে দিন, আর কিছু বলার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। থ্যাংক ইউ।